Throw it up. Start twerking like Miley. Oh yeah, twerking like Miley. হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই চ্যানেল। সো গাইজ, আপনারা কেমন আছে? আশা করি আপনারা ভালো আছেন। তো তার আগে আমি আপনাদের একটা সুখবর দিয়ে দিই। আমি আজকে এমন একটা এপিকে নিয়ে এসেছি যে অ্যাপটার সাহায্যে আপনি অনেক কিছু আপনার হেল্প পাবেন। আপনারা অনেক কিছুই অ্যাপ ইনস্টল করেন শুধু ওয়ালপেপারের জন্য, শুধু আইকন, শুধু রিংটোন, এরকম জাস্ট একটা ভাগ করে। তো আজকে আমি আপনাদের যে ভিডিওটি দেখাবো এবং যে অ্যাপ্লিকেশনটি সাক্ষাৎ করাবো, সেই অ্যাপ্লিকেশনটি এমনই সুন্দর। তো তার সেই অ্যাপ্লিকেশনটিতে আপনারা অল ওয়ালপেপার, অল রিংটোন, অল আইকনস, অল সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। তো তার আগে আমি আপনাদের বলে দিই ফ্রেন্ডস, আমার টেকটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে দিন এবং প্লাসে যে বেল আইকনটি আছে ওটিকে প্রেস করে দিন ভিডিও নোটিফিকেশনের জন্য। তো গাইজ, এবার ভিডিওর দিকে আগাই। সো ভিডিওটি হলো জেডএস একটি এপিকের নামে। তো এই জেডএস এপিকেটি আপনারা লিঙ্কটা ডিসক্রিপশানে আছে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন এবং প্লে স্টোরে আছে, আমি ওখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো জাস্ট সিম্পলি প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর সার্চ বারে যাবেন এবং ZEDGE জাস্ট আপনারা এটা লিখে সার্চ মারলেই সবার ওপরে এসে যাবে। তো এখানে জাস্ট ক্লিক করলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি 4.6 রেটিং, 100 মিলিয়ন। তো আপনারা বুঝতেই পারছেন অ্যাপটি কেমন হবে। তো তার আগে আমি আপনাদের বলে দিই, এটি 9 MBর কাছাকাছি হবে। তো আপনাদের ডাউনলোড করতে কোনো অসুবিধাই হবে না, এটা জাস্ট অনেকটাই কম MB। তো তার আগে আপনারা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পর আমি এখান থেকে সরাসরি ওপেন করছি, আপনারাও ওপেন করে নেবেন। এবং এখানে জাস্ট ইন্টারফেস এসে গেছে এবং বলছে যে ওয়ালপেপার লাইভ ওয়ালপেপার। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেখাচ্ছে যে ওয়ালপেপার, লাইভ ওয়ালপেপার, রিংটোনস, নোটিফিকেশান, আইকনস, ওয়াইডজেস্ট, গেমস। তো এখানে গেমসও পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের আর বুঝতে সুবিধা হয়ে গেল। তো এখানে আপনারা গেমসও পাবেন, অল গেমস, যতগুলো গেমস আপনারা প্লে স্টোরে পেয়ে যান। তো এখানে আপনারা গেমস, আমার মনে হয় এখানে গেমসগুলো ফ্রি, যেগুলো প্লে স্টোরে যেগুলো পেড করতে হয় সেগুলো এখানে হয়তো ফ্রিতেও পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন এখানে অ্যাপটি কেমন সুবিধা। তো তার আগে আমি আপনাদের বলে দিই, আপনারা অ্যাপটি ওয়ালপেপার যদি যান, তো ওয়ালপেপারে দেখুন, এখানে জাস্ট ওয়ালপেপারে গেলে ওয়ালপেপার আপনারা জাস্ট দেখতে পাবেন ওয়ালপেপারগুলো কেমন। তো আমি এখান থেকে কয়েকটা ওয়ালপেপার ডাউনলোড করে, তো আপনারাও ডাউনলোড করবেন। ওয়ালপেপারগুলো আমার খুবই সুন্দর লেগেছে। তো আপনারা দেখুন ওয়ালপেপারগুলো, জাস্ট আপনারা দেখে নিন, ওয়ালপেপারগুলো একদম অসাধারণ। তো এখানে সব ওয়ালপেপার আপনি পেয়ে যাবেন এবং আপনি যদি চান যে কোনো কিছু সার্চ মেরে পাবেন, সার্চ করে পেতে চান, তো এখানে জাস্ট সার্চ বারে গিয়ে সার্চ করে দিলেই চলে আসবে। তো এবার রিংটোনের দিকে আসি। রিংটোনস তো আমার খুবই ফেভারিট। তো তার আগে আমি আপনারা জাস্ট রিংটোনসগুলো একটু দেখে নিন। রিংটোনস তো একদম সবার টপে যে রিংটোন থাকবে সেটি হচ্ছে সবথেকে বেশি ভিউজ, মানে মিলিয়ন। তারপরে লেট মি লাভ ইউ ভিউজ, মানে এগুলো ডাউনলোড। তো এখানে জাস্ট সবগুলোই Avant tout, fais bouger la tête. তো আপনারা যা শুনতেই পাচ্ছেন। সো গাইস, এইরকমই রিংটোন থাকবে। তো এটা কি দেখি, এখান থেকে ডাউনলোড অপশান থাকে, ডাউনলোড করতে পারেন। তো আপনাদের একটা বলে দিই, আপনারা যদি ডাউনলোড করতে চান তো এখানে আপনারা জাস্ট এই যখন আপনারা প্লে বাটনে ক্লিক করে প্লে হবে এবং এমনি জাস্ট গানটিতে ডাউনলোড করলে এমনি জাস্ট ওই গানটির টাইটেলে ওখানে ক্লিক করলে আপনারা জাস্ট চলে আসবেন একটা ইন্টারফেসে। এসে গেলে এখানে জাস্ট দেখাচ্ছে যে সেট রিংটোন একদম সেট করে দেবে, সেট অ্যালার্ম, ওখান থেকে সেট অ্যালার্ম করে দেবেন, সেট নোটিফিকেশান এলে ওটা চলবে, এবং সেট কন্ট্যাক্ট রিংটোন। তো আপনি অন্য কারো কন্ট্যাক্টের নাম্বার ওটা সেভ করতে পারেন, যদি সে কল করে তো ওই গানটাই চলবে। তো আপনারা জাস্ট ডাউনলোড করতে চান, এটা করতে গেলে আপনাকে উপরে 3 ডট অপশানে যেতে হবে। এখানে আপনাকে 3 ডট অপশানে এসে এখানে জাস্ট ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করলে এখানে জাস্ট একটা ছোটো দেখে আইকন হয়ে যাবে, এই তো আইটেম ডাউনলোডেড দেখাবে। তো আপনারা বুঝতেই পারছেন কেমন ডাউনলোড হবে। এটা 30 সেকেন্ডের প্রায়।
তো এখান থেকে এইভাবে ডাউনলোড করতে হবে। তো আপনাদের যদি এখানে কোনো ইচ্ছা থাকে যে কোনো কিছু সার্চ মেরে করবেন, তো এখানে জাস্ট সার্চ অপশানে যাবেন, সার্চ মেরে করতে পারবেন, তো কোনো অসুবিধা হবে না। তো গাইস, আপনার যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে লাইক দেবেন এবং বাটনে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটি আছে ওটিও প্রেস করবেন, যেন না কোনো ভিডিও মিস না হয়। তো গাইস, টাটা, বাই বাই।